একদম হয়ে যাবে, বন্ধ করে দিচ্ছে। এই বন্ধ করে দেবো। রাত হচ্ছে, এটাই লাস্ট করে দেবো। চলো ওরা ডিউটিতে ঘুরবে না। এই ওই জানা গেছে এখন চাটা খুলে দিচ্ছি। না না আমি আমাদের ওখানে যাওয়ার তোমার এটাকে আবার আমাদের এইসব কোনো এই দুটো এখন ঘড়ি পালে ঝামেলা, ঘুরাবে ঝামেলা, দুটো টার্গেট নিয়ে যাবে না। ওই আমাদের ওখানে কোনোদিন হয় না, বাড়ি বাড়ি থেকে পুজো হয়ে গেলে কোনোদিন কেউ অফিস বন্ধ করে না, চলে আসছে রাজপুরটাও হালকা হালকা আছে। এই লাশ বন্ধ করে দেবে বলে দিয়েছে। এটা পিছন দিকে যাচ্ছে তো ঘরে থাকতে পারছে না।
পুরো বন্ধ করে দাও।